হ্যালো গাইস, আমাদের সাথে 360 না কত ডিগ্রি 360 ডিগ্রি মাইনের সাথে এসেছি। সারাদিন ঘুরিয়ে দুইটা ছবি তুলিয়েছে, একদম ক্লিয়ার। আশা করি সবাই ভালো আছেন। সামনে দেখতেই পাচ্ছেন ফ্রাইডেতে আগে যেরকম শর্ট শর্ট ট্যুর দিতাম V3 নিয়ে, আজকেও সেটা দিচ্ছি। অ্যান্ড আজকে আমাদের সাথে একজন নতুন পার্সন আছে, সে হচ্ছে পুলিশ, মানে আমার চাচাতো ভাই, যার সাথে আমার হাজারো মেমোরি জড়িত আছে, বিশেষ করে ক্রিকেট নিয়ে, ওই যে সামনে FZ নিয়ে। ট্যুরটা হচ্ছে পুরোই অপরিকল্পিত। থাম্বনেলটা দিব কি জানেন, পুলিশের সাথে বাইক ট্যুর। অবভিয়াসলি এটাই নাম দেওয়া যায়। She's got to save him. She tells him who love, no one's ever gonna hurt you, love. I'm gonna give you all of my love. Nobody matters like you. She tells him your life won't hang over nothing like my life. You're gonna grow and have a good life. I'm gonna do what I got to do. So rock-a-bye, baby, rock-a-bye. তাবি হেলমেট পর, চোখ মুখ দেখ ঝোল বেড়ে যাচ্ছে। মিস্টার পুলিশ, হ্যাঁ তোর নিয়ে ব্লগ বানাই দিবা না, যা ওর দিয়ে থাম্বনেল দিয়ে দিবা না। ওই অমিত যখন অমিত বাস চালায়, যখন অমিত বাস চালায়, রাব্বি দর্শকদের হাই দিয়ে দাও, লুক এট মি। জিগের রাস্তাতে ঢুকলাম। এই রাস্তাটা হচ্ছে সব থেকে ভালো একটা রাস্তার ভিতরে একটা, যেখানে কোনো ছোটোখাটো আর কি খাদও নাই। যেমন আমরা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে গেলে রাস্তা এর থেকে ক্লিন হলো, এমন এমন জায়গায় এমন এমন বিট বা এমন এমন খাদ মতো আছে ছোট ছোট, যেগুলা মানে ইনস্ট্যান্টলি টের না পাইলে যদি ডাইরেক্ট চালাতে হয় না জানে, তাহলে তার অ্যাক্সিডেন্ট হওয়া 98% সম্ভাবনা আছে। মাত্রই এই যে গদখালির পথ, হ্যাঁ একটু সামনেই গদখালি থাকে। গদখালিতে সবাই গেছে। আসসালাম। না এখানে একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ও মা, এটা টাওয়ার আজিজুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টা এই প্রথম নোটিস করলাম শুরু হয় গাছখালির, আর এটার ইন্ডিং অনেক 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 দূরে। এই জন্য এটা বাংলাদেশের অ্যান্ড মেবি এশিয়ার ভিতরে নাকি সবথেকে বড় ফুল উৎপাদন কেন্দ্র আর কি, এটা হচ্ছে কথা। এখন যেখান থেকে আমরা শুরু করলাম সেখান থেকে এই পর্যন্ত এগুলো সব কিন্তু ডানে বামে ফুলের বাগান। এটা আমি ফার্স্টে ভাবতাম যে কেন এত বড় কী বা আছে, বাট পরে একটু ঘুরে ফিরে যা বুঝলাম যে হ্যাঁ আসলে অনেক বড় একটা এরিয়া নিয়েই আর কি এখানে ফুল চাষ হয়। পারিবারিকভাবে বলেন বা এখানে আশেপাশে যতগুলো ফ্যামিলি আছে বেশিরভাগদেরই উপার্জনটা হচ্ছে এই ফুল বাগান থেকে। এখান থেকে যে মানুষ কিনে এই টাকা যে চলে তা না, এখান থেকে ফুলগুলা অন্য জায়গায় সাপ্লাই হয়, যেরকম বড় বড় বিয়ে বা অনুষ্ঠানে সেসব জায়গাতে ওই ফুলগুলো সাপ্লাই হয়। কী হয়েছে ভাইয়া? দিয়েছে পিছন থেকে, শাওন ভাইয়া দিয়েছে। আরে এইভাবে কি কেউ কালেক্ট করে টাকা? হারাম, সম্পূর্ণ সম্পূর্ণ হারাম। কোনো মাহফিলের জন্য কোনো টাকা এইভাবে তোলা যায় না। এটা এদের জন্য হচ্ছে মুসলমান ধর্মের, ইসলাম ধর্মের নাম খারাপ হয়। ভাই দেখতে পারলেন, এটা কিন্তু একটা বড় হ্যারাসমেন্ট। লাইক আমাদের রিলিজিয়নে যতটুকু আমি আমার রিলিজিয়নে জানি বা রিসার্চ করি, এরকম কিন্তু আমাদের রিলিজিয়ন পারমিট দেয় না যে এইভাবে দাঁড়া করায় মানে মাহফিলের জন্য। এটা কিন্তু মানুষের হ্যারাসমেন্ট করা হয়। আর এই হচ্ছে মেইন পয়েন্টটা আর কি। এখান থেকে মানে সবার এটা এখানেই কি, আবার এখানে পুলিশ কেন? ওরা কোন দিক গেছে গা? ওরা কি এদিক গেছে? চলেন তো দেখি। রাস্তা ট্রাই করবো। এদিকে আমি কখনো আসিনি, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে চলে যেতাম। আজকে একটু ভিতরে যাওয়ার ট্রাই করি, দেখি কত দূর কি যাওয়া যায়। এই ভিতর দিয়ে নাকি একটা রাস্তা আছে, ওই রাস্তায় গেলে ওই দিক দিয়ে ওঠা যায়।
যাক, তাহলে তোর বাইক পার্কিং করার লাগে না অ্যাকচুয়ালি। নিয়ে ভিতরে ঢুকতেছি, এখানে যে ভিতর দিয়ে যাওয়া যায় এটা আমার জানা ছিল না। যদি মানুষ একটু ডিস্টার্ব ফিল করতেছে স্বাভাবিক। এখান থেকে একটা ড্রোন ফ্লাইতে দেখা যাক উপর থেকে গদখালি কেমন লাগে অ্যাকচুয়ালি। She's got to save him. She tells him who love, no one's ever gonna hurt you, love. I'm gonna give you all of my love. Nobody matters like you. She tells him your life ain't gonna be nothing like my life. You're gonna grow and have a good life. I'm gonna do what I got to do. So rock-a-bye, baby, rock-a-bye. I'm gonna rock you-bye, baby, don't you cry. Somebody's got you, rock-a-bye, baby, rock-a-bye. I'm gonna rock you-bye, baby, don't you cry. You don't know easy when she says so, love. No one's ever gonna hurt you, love. I'm gonna give you all of my love. Nobody matters like you. So rock-a-bye, baby, rock-a-bye. I'm gonna rock you-bye, baby, don't you cry. Somebody's got you, rock-a-bye, baby, rock-a-bye. I'm gonna rock you-bye, baby, don't you cry. হয়ে গেছে। আর এখন আমরা যাব বাম্বো ক্যাফেতে। এই জায়গাটাতে আমার দ্বিতীয়বার যাওয়া হচ্ছে, বাট ফুটেজে নাই। আমার ইচ্ছা আছে আমার ভিডিওতে মোটামুটি সবকটা জায়গা, যশোর বা বাংলাদেশের সবকটা জায়গায় যাতে আমার চ্যানেল অ্যাটলিস্ট সেফ থাকে, সেই স্বপ্নই বাস্তবায়নের জন্য এগোচ্ছি। হয়ে গেছে। আর এখন আমরা যাব বাম্বো ক্যাফেতে। এই জায়গাটাতে আমার দ্বিতীয়বার যাওয়া হচ্ছে, বাট ফুটেজে নাই। আমার ইচ্ছা আছে আমার ভিডিওতে মোটামুটি সবকটা জায়গা, যশোর বা বাংলাদেশের সবকটা জায়গায় যাতে আমার চ্যানেল অ্যাটলিস্ট সেফ থাকে, সেই স্বপ্নই বাস্তবায়নের জন্য এগোচ্ছি, মানে আগাচ্ছি আর কি। তো এই আর সামনে যেয়ে বোঝা যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাপ তুই যে হিটলারি করে ওখান থেকে চলে গেলি, তুই আমার কথা শুনবি না যে তুই কোন দিকে যাচ্ছিস? এ একটু বুঝাই কর আমাকে। তখনই আবার ফোন দিছে, দেখবো কেন আমার তোর শর্টকাট হয়েছে এদিকে। তোরে দাবড়ানোর জন্য কতক্ষণ তোর দাবড়াইছি, তখন ট্রাক চলে এলো, আসলে তোরে ফোন দিছি। What the hell? কিরে ভাই, ইরা কেন? ওটাতে জায়গা নাই, জায়গা তো নাই, তাহলে এনে বসতে হবে। এনে বসি। এই হচ্ছে রুফটপ। আর এখানে বেশি গান টান বাজতেছে, প্লাস অনেক সময় লাগবে যদি কোনো অর্ডার করিও, আই গেস। দ্যাটস ওয়াই আমরা এখান থেকে লিভ নিচ্ছি। আর এখানে অনেক পরিচিত মানুষ, তো একটু অকওয়ার্ড ফিল হয় আর কি, যেটা হওয়াটা অস্বাভাবিক কিছু না। একদম ক্লিয়ার। গাড়ি পার্ক, হ্যাঁ, আদি গ্রাম্য বড়া ঘর। হ্যাঁ, একদিন আছে, 3-4 দিন আগে একবার আসছি। না অমিত খাবে, নাহলে মানবো না। চল। হ্যাঁ, ফোন আমার কাছে নেই তো। খাবি তুই? এটা খুলে দে, এটা খুলে দে, এটা খুলে দে। আসে, ও দেখ, দেখেছিস ইয়াতে আসে।
এই যে সাবস্ক্রাইব মেরে দিচ্ছি না বলতে থ্যাংক ইউ ভাই কো জায়গা কো এই জায়গা নাই Well, that's for today. সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ